What's up, guys? This is Samrat. Welcome to my YouTube channel or welcome to my Facebook page. তো আজকে একটু বেরোইছি, একটু কিছু ইম্পর্টেন্ট কিছু কাজ আছে। পিসির মনিটরটা নষ্ট হয়ে গেছে, তো এই জন্য একটু এটা মেকার কাছে নিয়ে যাব। আর গাইস, মজার ব্যাপার হইতেছে আজকে ভিডিও করতেছি ফোন দিয়া। তো এই মুহূর্তে আছি কড্ডা, তো আমরা ধীরে ধীরে এক পাশ দিয়ে যাইতেছি। তো গাইস, লাস্ট ভিডিওটা অল্প স্বল্প করে ছাড়ছিলাম, তো সামনে নতুন নতুন কিছু ভিডিও আসবে। সামনের ভিডিওগুলো হইতেছে ফুল ব্লগ আসবে। তো যারা নতুন নতুন আমার ফেসবুক পেজ দেখতেছ, তো সবাই প্লিজ ফলো করে দাও, লাইক করে দাও, আর সবাই নতুন নতুন ভিডিও দেখবা, ঠিক আছে? বাইক চালানোর সময় ভাই সব কিছু খেয়াল রাখবা, সাবধানে চালাতে হবে বাইক। কারণ বাইক সাবধানে না চালাইলে ভাই জীবনে অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। তো সাথে আছে নয়ন পিলার হিসাবে। রাস্তায় যে নিয়ম শুরু করছে, হাইওয়েতে নাকি পিলার নেওয়া যাবে না, হাইওয়েতে নাকি 30-এর উপরে, হাইওয়েতে নাকি 30-এর উপরে নেওয়া যাবে না। তো কী হয়েছে গাইস, আমরা তো 51-52 চলতেছি। তো আমরা দেখি আমরা স্পিড আপ করবো। যদিও ঝাঁকিতে একটু ভয় করতেছে, ফোন কি পড়ে যায় কি না। তো এখন আছি নাজুর। চলো গাইস, যাওয়া যাক। আজকে 7 মার্চ, সব জায়গায় মোটামুটি অনুষ্ঠান হইতেছে। এই যে কীভাবে করে ব্রেক ধরে, ওদের কোনো ঠিক ঠিকানা নাই। যেভাবে পারবো গাড়ি আটকাইবো, পিছনে কে আছে না আছে দেখার টাইম নাই। তো এটা তো ঠিক না। চলো গাইস, যদিও ফোন একে হইতেছে, ফোন সেকেন্ড হইতেছে, পিছনে নয়ন আছে কম্পিউটার মনটা ধরে রাখছে, ওর জন্য একটু রিক্স লাগতেছে। এই জন্য আসলে টান দিতেছে না, সেটা প্রত্যেকটা ভয় করে। তো গাইস, সরকারের যে নিয়মটা করছে নতুন, এর পক্ষে কে আছে আর কে নাই সেটা অবশ্যই বলবা। গাইস, তো এইসব বাইক কার কার পছন্দ সবাই কমেন্ট করে জানাও। তো গাইস, সামনে ইউটিউব চ্যানেল খুলতেছি সবার জন্য, তো সবাই ইউটিউবে সাবস্ক্রাইব করবা। তো সেম নামই থাকবে, পেজের যে নাম সেম নামটাই থাকবো। তো চলো যাওয়া যাক। জ্যামের মধ্যে আসলে একটা রিক্স লাগে, আল্লাহ জানে আছে কি পুলিশ মামা ধরে নাকি। পুলিশ মামা ধরলে তো পুরোপুরি মামলা হয়ে যাবে। গাড়ি আসলে বাংলাদেশের গাড়ির কোনো নিয়ম টিয়ম নাই, এরা আসলে যেভাবে পারে সেভাবেই যায়। এটা হচ্ছে আমাদের ভাউ কলেজ ক্যাম্পাস এলাকার ছোটো ভাইরা পড়ে এখানে। গাড়ির সামনে চৌরাস্তা, যেখানে হরেক রকমের পুলিশ থাকে। তো আশা করি কোনো প্রবলেম হবে না, ধরবে না। তারপরেও গাইস একটা মামলা দিয়ে দিলে কিন্তু সব কিছু শেষ হয়ে যায়, ঠিক আছে? তো আমরা চলো দেখি আমরা কতক্ষণ জয়দেবপুর যেতে পারি। তো আমরা জয়দেবপুর যাবো, ভিডিও চলতেছে, চলুক। এখানে কিছুটা জ্যাম আছে, প্রবলেম নাই, আমরা আস্তে আস্তে যেতে থাকি। এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা। তো গাইস, গাজীপুরে কে থাকো সবাই কমেন্ট করে জানাও যে গাজীপুরে থাকো কে। তো জ্যামে একটা প্রবলেমই হয়, সব জ্যামে প্রবলেম। অনেক সময় ছিনতাইকারী থাকে, আর অনেক রকমের মানুষ থাকে। তো সবচেয়ে বেশি ভয়ঙ্কর ব্যাপারটা হচ্ছে পুলিশ কখন ধরে না ধরে ঠিক ঠিকানা নাই, যে কোনো সময় পুলিশ ধরতে পারে। আর গাইজ, আজকে সবচেয়ে বড় কথা, আজকে শবে বরাত, সবাই নামাজ পড়বা, আল্লাহর কাছে দোয়া করবা যাতে এই বছরটা সবার ভালো কাটে। নতুন বছরে একটা মানুষের জন্য অনেক কিছু মানে নতুন করে শুরু হয়। যেমন শবে বরাত, নতুন করে একটা তুমি সময় পাইতেছো তোমার দোয়া করার জন্য, আল্লাহর কাছে কিছু চাইতেছো, আল্লাহর কাছে আর অনেক কিছু। তো আমরা এই সাইড দিয়ে চলে যাই, রং সাইড দিয়ে। তো আমরা চলে আসলাম।
তো ওই পাশে পুলিশ আছে, ওই পাশে পুলিশ। তো আল্লাহ ভরসা, আমরা আস্তে আস্তে যেতে থাকি, দেখি আমাদের কেউ ধরে কিনা। তো এইসব জায়গায় আসলে রিস্ক, খুবই রিস্ক। পুলিশ মামা যেভাবে তাকিয়ে আছে, মনে হয় আমাদের খেয়ে ফেলবে। মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়ায় তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে। জানি না সে কবে আমি সুখ দেখেছি, তোমায় পেয়ে সুখ কি তা আমি বুঝেছি। তাই তুমি আমার কাব্য, তুমি আমার গীতি কবিতা, তুমি আমার বাদ্য, তুমি আমার সুর মহিমা। কেটে যাবে দিন, কেটে যাবে এই রাত, ভালোবেসেছি তোমায়। তো গাইস, চলে আসলাম আমাদের গন্তব্যে। গাইস, যে কাজে আসছিলাম সেটা দিয়ে দিলাম। তো এখন যাবো একটু শিমুলতলির দিকে। প্রচুর পরিমাণে জ্যাম। তুমি ছিলে কি পথে, যে পথে হেঁটেছি, তুমি শুনেছো গীতা, যে নামে ডেকেছি। অসময় চেনা গানে হলো পরিচয়, শুধু মন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ফলো করবা, লাইক করবা, পাশে থাকবা। আল্লাহ হাফেজ।